আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আমি শুরু করছি মল্লিকা পারভিন। কালকে আমি জ্বর নিয়ে কথা বলেছিলাম যে জ্বর কোনো অসুখ না, একটা অন্য কোনো অসুখের উপসর্গ। কিন্তু বন্ধুরা, আজকে যেটা বলবো, আমি আজকে কাশি নিয়ে কথা বলবো। আপনি জ্বর হয়েছে, আপনি অনেক অস্বস্তি ফিল করছেন, খেতে পারছেন না, বাইরে বের হতে পারছেন না, এভরিথিং সব কিছু মিলে আপনাকে অসুস্থ করে রেখেছে। তবে আপনার কাশি হয়েছে, যে কাশি আপনাকে 6 মাস ধরে কষ্ট দিচ্ছে, বা বছর পেরিয়ে গেছে কিংবা মাস পেরিয়ে গেছে, তবুও আপনি এই কাশিটা নিয়ে এখন পর্যন্ত বাইরে যাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, সব ঠিক আছে। তো এখন যে কথাটা বলবো যে আমরা তাহলে এই কাশি নিয়ে সবই করতে পারতেছি, তাহলে কাশিকে কেন অসুখ বলবো এমন একটা। আর জ্বর নিয়ে যেহেতু আমরা বাইরে বেরোতে পারছি না, খেতে পারছি না, অশান্তি বোধ করছি, তাহলে জ্বর কেন অসুখ না, তাই না? এরকম কিছু একটা। তো আসলে যেটা বলবো সেটা হচ্ছে, কাশি যদি আপনার 2 সপ্তাহের বেশি হয়, তাহলে আপনাকে অবশ্যই টেস্ট করতে হবে। টেস্ট যদি না করেন, তাহলে আপনার এই কাশিটা লং টাইম যখন থেকে যাবে, তখন দেখবেন যে যতটুকু আপনি চেষ্টা করছেন ভালো হওয়ার, অনেক ওষুধ খাচ্ছেন, কোনো ওষুধে কাজ করছে না। পাশাপাশি আপনাকে কী করতে হবে যে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আপনার সেই কাশিটা অন্য কোনো পর্যায়ে গিয়েছে কিনা এবং সেই সমস্যাটা আপনাকে বের করতে হবে। যেমন ধরেন যে 2 সপ্তাহের বেশি কাশি হলে আমাদের যক্ষ্মা যেমন হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা সবাই জানি। আর আপনার টিবি হলে তো অবশ্যই আপনার কাশি ভালো হবে না, যে কোনো ওষুধ খান কিছুতেই ভালো হবে না। তারপরে আপনার লাঙে যদি পানি জমা হয়, তাহলে আপনার কাশি কখনোই ভালো হবে না। তারপরে আপনার যদি লাঙে ইনফেকশন হয়ে থাকে, কিংবা লাঙে অনেক সময় পুষ জমা হয়, ঠিক আছে, এই যে ব্যাপারগুলো, এগুলো যদি থেকে থাকে, তাহলে আপনার খুশখুশি কাশি থেকেই যাবে অনেক দিন পর্যন্ত। তাহলে আপনাকে আগে কাশি নিয়ে ঘুরে বেড়ানোর কোনো প্রয়োজন নেই, এবং অবশ্যই আপনি কাশির ওষুধ খাচ্ছেন 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, কিছুতে কাশি আপনার ভালো হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি প্লিজ দয়া করে বসে থাকবেন না। যদি বসে থাকেন, তাহলে আপনার এই রোগটা আরও দূরে চলে যাবে। আপনার কি হয়েছে এটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে। কাশি একটা অবশ্যই অসুখ, কাশি কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, এটা আমাদের বের করতে হবে। এই হচ্ছে আমার আজকের কথা। আর কাশি হলে আপনাদের আর একটা বিষয় যেটা, হ্যাঁ, যারা হচ্ছে অ্যাজমা পেশেন্ট, তাদের কাশি থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। অ্যাজমা পেশেন্টদের সবসময় ঠান্ডা লেগে থাকে, তাদের কাশি, হাঁচি এগুলো আসে, সেগুলো আলাদা ব্যাপার। বাট আপনি অ্যাজমা পেশেন্ট না, আপনি কোনো স্মোকিং করেন না, আপনার বয়স কম, সব কিছু মিলে দেখেন যে আপনার একটা ভালো পর্যায়ে থাকার কথা, অথচ আপনাকে খুশখুশি কাশি আপনাকে যন্ত্রণা দিচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই বসে থাকা যাবে না। কফ পরীক্ষা করতে হবে এবং আপনার এমটি টেস্ট করে আপনার দেখতে হবে যে কোথাও টিবি আছে কি না, যক্ষ্মা হয়েছে কি না, কী অবস্থা। এই হচ্ছে আজকের বিষয়। ঠিক আছে বন্ধুরা, আমরা কাশি থেকে মুক্তি থাকার জন্য চেষ্টা করব, এবং টেস্ট করার পরে যেরকম কোনো ধরনের সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে এবং আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আন্তরিক ভালোবাসা জানাই। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকি, এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মল্লিকা পারভিন। আল্লাহ হাফেজ বন্ধুরা।